পারির বাবা এবার মেয়ের বিয়ের যৌতুক দেওয়ার জন্য নিজেদের বাড়িটি বিক্রি করতে যাচ্ছে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের 129তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পারির বাবাকে দেখা যাবে সে ব্যাংকে গিয়ে তার যে কলিগ রয়েছে তার কলিগের সাথে বাড়ি বিক্রির ব্যাপারটি নিয়ে আলোচনা করবে। পারির বাবা বলবে, দেখেন আপনি যত তাড়াতাড়ি সম্ভব বাড়িটি বিক্রি করে দেন। আর এই কথা শুনে পারির বাবার যে কলিগ রয়েছে সে পারির বাবাকে বলবে, আলতাফ ভাই আপনি আবারও ভেবেচিন্তে তারপর কথা বলেন, আপনি কি শিওর হয়ে এই কথা বলছেন? তখন পারির বাবা বলবে, জি আমি একদম শিওর হয়ে কথাটি বলছি, এর থেকে বেশি শিওর আর হওয়া যায় না। আর এই কথা শুনে পারির বাবার কলিগকে দেখা যাবে সে রাকিবের সাথে বাড়ি বিক্রির কথা নিয়ে আলোচনা করবে। আর অন্যদিকে ইরফানের সাথে পারির দেখা হয়েও হবে না, কারণ ইরফানকে দেখা যাবে সে যখন গাড়ি নিয়ে চলে যাবে ঠিক তখনই গাড়িতে একটু সমস্যা হবে এবং গাড়িটা যখন দাঁড় করানো হবে তখন পাশ থেকে পারিকে হেঁটে যেতে দেখা যাবে এবং পারিকে প্রথম রিয়া দেখতে পারবে। রিয়া দেখার সাথে সাথে ইরফানকে চালাকি করে রিয়ার হাতে যে একটা মোবাইল রয়েছে সেই মোবাইলটি নিচে ফেলে দেবে গাড়ির এবং ইরফানকে বলবে মোবাইলটি উঠাতে, এবং ইরফান যখন নিচু হয়ে মোবাইলটি উঠাতে যাবে ঠিক তখনই গাড়ির সামনে থেকে পারিকে হেঁটে চলে যেতে দেখা যাবে, যার কারণে ইরফানের সাথে আর পারির দেখা হবে না। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে তাড়াতাড়ি বাড়ি ফিরবে, কারণ পারি তো জানি যে ইরফান তাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছে, কিন্তু বাড়ি ফিরে সে ইরফানকে কোথাও দেখতে পারবে না। তখন ইরফানের ভাবিকে জিজ্ঞাসা করবে যে ইরফান কোথায়। তখন ইরফানের ভাবি বলবে, তোমার কি সে খবর রাখা উচিত? তুমি তো সারাদিন বাইরে বাইরে বেরিয়েছো, তোমার তো এ খবর না জানলেও চলবে। তখন পারি বলবে, আসলে আমি বাইরে বাইরে এমনিতে বেরোইনি, আমি 5 কোটি টাকা ম্যানেজ করবার জন্যই বাইরে বাইরে এতক্ষণ বের হয়েছি। আর এই কথা শুনে ইরফানের ভাবি রেগে যাবে। ইরফানের ভাবি বলবে, শুধু শুধু কেন মিথ্যা কথা বলছো? আসলে তোমরা পুরো ফ্যামিলিটাই হচ্ছ মিথ্যাবাদী ফ্যামিলি। তোমার বাবা যেরকম মিথ্যা কথা বলে তোমাকে আমাদের বাড়িতে বিয়ে দিয়েছে, তুমিও ঠিক সেভাবেই মিথ্যা কথা বলছো। আসলে তোমার বাবার কখনোই সেই সামর্থ্য নেই যে 5 কোটি টাকা দিয়ে সে আমাদেরকে হেল্প করবে। সে জাস্ট তার মেয়েকে আমাদের বাড়িতে বিয়ে দেওয়ার জন্যই এইসব বানিয়ে বানিয়ে বলেছে। এইসব শুনে পারিকে দেখা যাবে সে অনেক কষ্ট পাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।